Assembly programming through Arduino spoken tutorial to loi swagatam. A tutorial to ami hikim 7 segment display at Arduino board loi interface koriboloi 7 segment display digit at dorkito koriboloi assembly program at likhiboloi aru 7447 IC bebohar kori 7 segment display digit at dorkito koriboloi. A tutorial to anukhan kori boloi apunar electronics aru assembly language or mulgyan thakibo lagibo. A tutorial or additional reading material link sauk odhik jani boloi. Arduino assembly code reference aru Arduino Atmega 328 pin mapping. A tutorial to record kori boloi ma bebohar kori su Arduino Uno board aru Ubuntu Linux operating system version 14.04. Amak logote kisu external device lagibo jene breadboard, Arduino Uno board, common anode 7 segment display, 220 ohm resistor, decoder 7447 IC aru jumper wires. A porikhatut ami common anode 7 segment display bebohar korim. 7 segment display bikhoy odhik janiboloi a series or basic level or tutorial sau. Aho connection circuit or hobihe sau. 7 segment display dot pin hongzukto hoise Arduino pin 13 oloi. Com pins or zikunu eta hongzukto hoise plus 5 volts oloi 220 ohm resistor eta dara. Arduino aru microcontroller babe pin mapping sau. Etu hoise connection to live setup. Etia ami assembly program eta likhim 7 segment display dot LED to on koriboloi. Ami install koribol lagibo eta assembler AVRA aru AVRDUDE. AVRA hoise eta assembler zi eta hex file generate koribo. AVRDUDE ব্যবহৃত হয় Arduino বোর্ডলৈ যিকোনো হেক্স ফাইল আপলোড কৰিবলৈ টার্মিনালটো খোলক কন্ট্রোল অল টি কিজ একেলগে টিপি AVRA আৰু AVRDUDE ইনষ্টল কৰিবলৈ লিখক sudo space apt-get space install space AVRA space AVRDUDE Administrative password likhok jodi khudhe aru enter tipok. Ami dekhisu installation prokriya arambho hoise. Y tipok jetia installation or somoyot khudhe configuration to confirm koriboloi. Installation sompurno hoboloi kisu somoy lobo internet speedor uporot nirbhor kori. Ami dekhisu je installation safolbhabe sompurno hoise. Ahok screen khali koru. এতিয়া আহক Arduino বোর্ডক কম্পিউটার লৈ কানেক্ট কৰো Arduino পোর্ট নাম্বাৰ সাবলৈ মই লিখিম ls space forward slash dev forward slash tty acm asterisk আমি আউটপুটটো দেখিম forward slash dev forward slash tty acm 0 ইয়াত tty acm 0 এ Arduino পোর্ট নাম্বাৰক দৰ্শায় আপুনি হয়তো এটা ভিন্ন পোর্ট নাম্বার পাব পাৰে পোর্ট নাম্বারক লিখি ৰাখক এই টিউটৰিয়েলৰ কোড ফাইলছ লিংকৰ পৰা m328pdef.inc ফাইল ডাউনলোড কৰক আমি সোর্স কোডৰ প্ৰথম লাইনত এই লাইব্ৰেৰী ফাংচনক সংলগ্ন কৰিব লাগিব ই এসেম্বলি প্ৰোগ্ৰামছ লিখোতে ইউজাৰক ৰেজিষ্টাৰ আৰু বিট নেম ব্যৱহাৰ কৰিবলৈ অনুমতি দিয়ে আহক এটা assembly program লিখো আৰু ইয়াক microcontroller লৈ আপলোড কৰো যিকোনো text editor খুলক আৰু নিম্নখিনি লিখক semicolonে দৰখাই comment statementক এই statements assemblerে অবজ্ঞা কৰে আৰু execute নকৰে এই লাইনে assemblerক m328pdef.inc ফাইলটো সংলগ্ন কৰিবলৈ কয় আমি এই ফাইলক আগতে ডাউনলোড কৰিছিলোঁ আৰু মোৰ কম্পিউটাৰত ই হৈছে পাঠ মন কৰিব যে আমি সম্পূৰ্ণ ফাইল পাঠ সূচিত কৰিব লাগিব আইডিআই মানে হৈছে লোড ইমিডিয়েট
রিসেট করে পিন PB5 যি হয়েছে ডিজিটাল পিন 13 আউটপুট হিসাবে। ই অ্যাসেম্বলারক কয় এটা কাম করা রেজিস্টার R16 লবলৈ আর ইয়াত বাইনারি নাম্বার এটা লোড করবলৈ। এই লাইনে কম্পাইলারক কয় রেজিস্টার R16 উপাদানক DDRB রেজিস্টারলৈ কপি করবলৈ। ই সকলো পিনস 0 ভোল্টসলৈ সেট করে মাত্র পিন PB5ক এরি যি হয়েছে ডিজিটাল পিন 13 যি সেট হয় 5 ভোল্টসলৈ। এই লাইনে আমার স্টোরেজ রেজিস্টার R17ৰ পৰা একেটা বাইনারি নাম্বারক পোর্ট বিলৈ কপি করে। রিলেটিভ জাম্প স্টেটমেন্টে প্রোগ্রামটো এটা ইনফিনিট লুপত এক্সিকিউট করে। LED অন হৈ থাকিবলৈ প্রোগ্রামটো এটা ক্রমত চলি থাকিব লাগিব। কোডটো সেভ করক .-led.asm ফাইল হিসাবে home/spoken/assembly ফোল্ডারত। এই কোড লগতে এই টিউটোরিয়ালের কোড ফাইলস লিঙ্কত উপলব্ধ। আপুনি ইয়াক ডাউনলোড করে ব্যবহার করিব পারে। টার্মিনালটোলৈ যাওক, ফোল্ডারটোলৈ যাওক যত .-led.asm ফাইলটো সেভ আছে। লিখক avra-led.asm আর এন্টার টিপক। ই কোডটো এসেম্বল করিব আর ফাইল এটা বনাব .-led.hex। আহক .-led.hex ফাইলটো চাও যি একেটা ফোল্ডারত জেনারেট হয়েছে। পাছত আমি কোডটো আর্ডিনো লৈ আপলোড করিব লাগিব। টার্মিনালটোলে ঘুরি যাও। ইয়ার বাবে লিখক avrdeudespace-pspace@gat320.php/hyphen-c/arduino-hyphen-b/11520/hyphen-p/forward/dev/ttyacm0/hyphen-u/colon-w:\-led.hex। ইয়াত TTYACM0-এ আর্ডিনোর পোর্ট নাম্বারক দর্শায়। .-led.hex হৈছে ফাইলটো যি জেনারেট হৈছে আৰু এন্টার টিপক। এতিয়া আপুনি দেখিছে যে 7 সেগমেন্টত থকা .led জ্বলিছে। টিউটোরিয়ালটো ৰখাওক আৰু তলৰ অনুশীলনীটো কৰক। একেটা কোড মডিফাই কৰক .led অফ কৰিবলৈ। পাছত আমি 7 সেগমেন্ট ডিসপ্লেত ডিজিট 2 দর্শিত করিম। 2 দর্শিত করিবলৈ ABDEG সেগমেন্টস উচ্চ হব লাগিব আর আন LEDs নিম্ন হব লাগিব। 7 সেগমেন্ট ডিসপ্লের পিনস ABCDEF আর G কানেক্ট করক আর্ডিনোর পিনস 2, 3, 4, 5, 6, 7 আর 8 লৈ। কমন পিনস দুটা সংযুক্ত হৈছে পজিটিভ 5 ভোল্টসলৈ রেজিস্টরৰ দ্বারা। আহক লাইভ কানেকশন সেটআপ চাও। আহক এই প্রোগ্রামটোৰ বাবে সোর্স কোড চাও। যিকোনো টেক্সট এডিটর খুলক আৰু নিম্ন কোড লিখক। আগতে দেখাৰ দৰে আমি প্ৰথমে পিনস আউটপুট হিচাপে কনফিগাৰ কৰিব লাগিব। তেতিয়া ইয়াক উচ্চ বা নিম্ন কৰক আমাৰ প্ৰয়োজন অনুসৰি। এই দুটা লাইনে পোর্ট ডি বিটস 227 আউটপুট হিসাবে বনাব। এই দুটা লাইনে পোর্ট বিট বিট 0 আউটপুট হিসাবে বনাব। এই বিটস সংগত হয় আর্ডিনো ডিজিটাল পিনস 228লৈ। ইয়াত আমি পিনস উচ্চ বা নিম্ন কৰিছো আমি যি নাম্বার দর্শিত কৰিব বিচাৰিছো তালৈ সংগতি ৰাখি। আমাৰ ক্ষেত্ৰত ই হৈছে ডিজিট 2। ইয়াত আমি লিখিছো 0100100 আর্ডিনোর ডিজিটাল পিনস 2ৰ পৰা 8লৈকে। ই SSDৰ সকলো সেগমেন্টস নিম্ন কৰিব মাত্র C আৰু G বাহিৰে। আহক ইয়াক সেভ কৰো 2.asm ফাইল হিচাপে। টার্মিনালটোলৈ ঘূৰি যাওক। আহক স্ক্রীন খালি কৰো। লিখক avra-space2.asm আর এন্টার টিপক। আপলোড করবলৈ আপ এরো টিপক আগর কমান্ডটো পাবলৈ। এতিয়া ফাইল নেমটো খলাক দেখুৱাৰ দৰে আর এন্টার টিপক। এতিয়া আপুনি দেখিছে যে 7 সেগমেন্টত ডিজিট 2 জ্বলিছে। টিউটোরিয়ালটো ৰখাওক আৰু তলৰ অনুশীলনীটো কৰক।
Uporo kodok modify korok an zikunudi zi 0 pra 9 loike dorkhito koriboloi. Pasot ami eta decoder bebohar korim 7 segment display number 5 dorkhito koriboloi. Ami 7447 IC bebohar korisu. Decoder or A complementor pora F complement pins connect hoise 7 segment display air pora F pins holoi. Decoder or VCC aru ground pins connect hoise positive 5 volts aru Arduino ground pins holoi. Decoder or A, B, C, D pins connect korok Arduino pins 2, 3, 4, 5 holoi. মন কৰিব যে এই ডিকোডাৰ মাত্ৰ কমন এনত 7 সেগমেন্ট ডিসপ্লে লৈ গ্ৰহণযোগ্য হয় আহক লাইভ কানেকচন সেটআপ চাও ডিকোডাৰৰ ইনপুট পিনছ হৈছে এ বি সি আৰু ডি এই হৈছে লোয়েষ্ট সিগনিফিকেন্ট বিট এল এছ বি আৰু ডি হৈছে মোষ্ট সিগনিফিকেন্ট বিট এম এছ বি উদাহৰণস্বৰূপে নাম্বাৰ 5 ডিসপ্লেত দৰ্শিত হয় যেতিয়া এ বি সি আৰু ডি ইনপুটছ ইয়াত দেখুওৱাৰ দৰে হয় আহক এই প্ৰগ্ৰামটোৰ সোর্স কোড চাওঁ যিকোনো টেক্সট এডিটৰ খুলক আৰু নিম্ন কোড লিখক প্ৰথম দুটা লাইনে পোৰ্ট ডি বিটছ 2ৰ পৰা 5লৈ আউটপুট হিচাপে বনায় ই বুজায় আমি আৰ্ডিনো ডিজিটেল পিনছ 2ৰ পৰা 5ক আউটপুট পিনছ বনাইছো আৰ্ডিনো 2ৰ পৰা 5লৈকে পিনছ কানেক্ট হৈছে ডিকোডাৰৰ এ বি সি ডি পিনছলৈ পাছৰ দুটা লাইনে 0101ৰ ইনপুট দিছে ডিকোডাৰ ইনপুটলৈ ই তেতিয়া 7 সেগমেন্ট ডিসপ্লেত 5 হিচাপে ডিকোড হ'ব ইয়াক ছেভ কৰক ডিকোডাৰ ডট এএছএম ফাইল হিচাপে টাৰ্মিনেলটোলৈ ঘূৰি যাওক লিখক এ ভি আৰ এ স্পেচ ডিকোডাৰ ডট এএছএম আৰু এণ্টাৰ টিপক আপলোড কৰিবলৈ আপ এৰ' টিপক আগৰ কমাণ্ডটো পাবলৈ এতিয়া ফাইল নেমটো সলাওক দেখুওৱাৰ দৰে আৰু এণ্টাৰ টিপক এতিয়া আমি দেখিছোঁ যে 7 ছেগমেণ্টত ডিজিট 5 জ্বলিছে ইয়াৰ সৈতে আমি এই টিউটৰিয়েলৰ শেষ পালোহি আহক মূলভাৱ চাওঁ এই টিউটৰিয়েলটোত আমি শিকিলোঁ 7 ছেগমেণ্ট ডিছপ্লে এটা আৰ্ডিনো বৰ্ডলৈ ইণ্টাৰফেচ কৰিবলৈ 7 ছেগমেণ্ট ডিছপ্লে ডিজিট এটা দৰ্শিত কৰিবলৈ এছেম্বলি প্ৰগ্ৰাম এটা লিখিবলৈ আৰু 7447 IC ব্যৱহাৰ কৰি 7 ছেগমেণ্ট ডিছপ্লে ডিজিট এটা দৰ্শিত কৰিবলৈ তলৰ লিংকৰ ভিডিঅ'টোৱে স্পকেন টিউটৰিয়েল প্ৰকল্পৰ মূলভাৱ দৰ্শায় অনুগ্ৰহ কৰি ইয়াক ডাউনলোড কৰি চাওক স্পকেন টিউটৰিয়েল প্ৰকল্পৰ দলে কৰ্মশালা পাতে আৰু প্ৰমাণপত্ৰ দিয়ে অধিক তথ্যৰ বাবে অনুগ্ৰহ কৰি আমালৈ লিখক সময়ৰ লগত আপোনাৰ প্ৰশ্ন এই ফৰামত পোষ্ট কৰক স্পোকেন টিউটৰিয়েল প্ৰকল্প NME ICT MHRD ভাৰত চৰকাৰৰ দ্বাৰা সমৰ্থিত এই মিছনৰ বিষয়ে অধিক তথ্য এই লিংকত উপলব্ধ এই টিউটৰিয়েলটো ফচি আৰু স্পোকেন টিউটৰিয়েল প্ৰজেক্ট IIT বোম্বেয়ে অৱদান দিছে মই মৌচুম হাজৰিকাই আপোনালোকৰ পৰা বিদায় লৈছো সংযোগ কৰাৰ বাবে ধন্যবাদ